সবুজ বনের এক কোণায় বাস করত ছোট্ট একটা টুনটুনি পাখি। টুনটুনি খুব পরিশ্রমী, সারা দিন ফুরুত ফুরুত করে উড়ে খাবার খোঁজে। বেচারা! একদিন বনের ধারে একটা মাকড়সার জালে আটকে গেল ঝলমলে এক নীল প্রজাপতি। প্রজাপতিটা ছটফট করছিল, বাঁচাও বাঁচাও। টুনটুনির খুব মায়া হলো। সে চট করে গিয়ে ঠোঁট দিয়ে জালটা কেটে দিল, টুকা করে। প্রজাপতিটা মুক্তি পেয়েই টুনটুনি নাকের ডগায় বসল। প্রজাপতি বলল, টুনটুনি তুমি খুব ভালো, এই নাও উপহার। প্রজাপতি তার ডানা ঝাপটে টুনটুনিকে একটা অদ্ভুত কালো রঙের ফলের বীজ দিল। ওমা, এটা আবার কি? টুনটুনি বীজটা তার বাসার সামনে মাটিতে পুঁতে দিল। পরদিন সকালে ঘুম থেকে উঠে টুনটুনি তো অবাক, চোখ ছানা বড়া। সেখানে একটা ছোট্ট গাছ হয়েছে, আর তাতে ঝুলছে টকটকে লাল রঙের একটা বড় জামরুল। কিন্তু ওটা সাধারণ জামরুল নয়, ওটা খেলেই পেট ভরে যায় আর শরীর দিয়ে চকচকে আলো বেরোয়। কি দারুণ না! টুনটুনির আর খাবারের কষ্ট রইল না। সে খুব সুখে দিন কাটাতে লাগল। কিন্তু বনের এক গাছে থাকত এক হিংসুটে আর লোভী কাক, নাম তার কালু। কা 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 কা। কালু কাক টুনটুনির এই সুখ দেখে হিংসে জ্বলে পুড়ে যাচ্ছিল। এত সুখ সইবে না। কালু ভাবল, নিশ্চয়ই ওই কালো বীজটার মধ্যেই জাদু আছে, আমিও ওটা চাই। একদিন টুনটুনি বাসায় ছিল না। কালু চুপিসারে গিয়ে ওই জাদুকরি প্রজাপতিটাকে ধরে ফেলল। কি দুষ্টু! কালু প্রজাপতিকে বলল, আমাকে এক্ষুনি 100টা কালো বীজ দে, নইলে তোকে খেয়ে ফেলব। কি ভয়ের কথা! হঠাৎ বনের আকাশ কালো হয়ে গেল। মেঘ ডাকতে শুরু করল, গুরুম গুরুম। লোভী কালুর অত্যাচারে বনের সব ফুল শুকিয়ে যেতে লাগল। ঠিক তখনই টুনটুনি ফিরে এলো। দেখল তার বন্ধু প্রজাপতি বিপদে। টুনটুনি একটুও ভয় পেল না। সে সাঁই সাঁই করে উড়ে গিয়ে কালুর মাথায় একটা ঠোকর মারল। ঠকাস! কালু ব্যথায় কা কা করে উঠল, আর প্রজাপতিটা ফুরুত করে উড়ে গেল। কালু কাক প্রজাপতি ধরতে গিয়ে পা পিছলে ধপাস করে একগাদা কাদার মধ্যে পড়ে গেল। হা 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 হা। কাদার ভূত হয়ে কালু কাক তখন কি যে লজ্জা পেল! ছি ছি ছি। প্রজাপতি তখন জাদুকরি আলো ছড়িয়ে দিল। বন আবার সবুজ হয়ে গেল। টুনটুনি আর প্রজাপতি একে অপরের দিকে তাকিয়ে হাসল। কালু কাক নাকে খদ দিয়ে প্রতিজ্ঞা করল, আর কোনোদিন লোভ করবে না। তো বন্ধুরা, গল্প থেকে আমরা কি শিখলাম? কারো জিনিস দেখে হিংসে বা লোভ করতে নেই। যে অল্পতেই খুশি থাকে আর অন্যকে সাহায্য করে, প্রকৃতি তাকেই ভালোবাসে। তাহলে আজ তবে এই পর্যন্তই। টাটা।